ওই কি রে, খাবি নাকি মজার খাবার? দেখ দেখ, তোর জন্য কি এনেছি। তোর জন্য ক্যালসিয়াম ব্লক এনেছি। আমার কাছে যত জোড়া বাজরিগার পাখি আছে সবগুলো পাখির খাঁচাতে আমি ক্যালসিয়াম ব্লক একটা একটা করে দিয়ে দিয়েছি, কিন্তু এই পাখিগুলো এত পরিমাণ ক্যালসিয়াম ব্লক পছন্দ করে যে খুব দ্রুতই খেয়ে শেষ করে ফেলেছে, যার কারণে আরেকটা খাঁচা থেকে ক্যালসিয়াম ব্লক এনে ওকে খেতে দিচ্ছি। এতই পছন্দ করে যে কোনো প্রকার ভয় না পেয়ে আমার কাছে এসেই খাচ্ছে।